এক অচেনা নীরব শীতল কষ্টের বয়ম হইয়া ভাইসা বেড়াইতেছিলাম উপকূলে কিন্তু ঝড়ের দেখা নাই কতজন কইল দুঃখ কষ্টের ভাগ দিল আমি তো সরল মনে আমার সব কষ্ট হিসাব কইরা পুঁটি মাছের ভাগার মতো ভাগ কইরা পা সরাইয়া বসেছিলাম কেউ নিল না তারপর সময় আইলো লন্ড আমার মাথায় নানান কিছু ভাঙ্গা পড়তে থাকল তুমি কইলা একেবারে আকাশ ভাঙ্গা পড়ার আগে শপত হ হ। আশা শক্ত হইতে হইতে কি আমি পাথর হুম